কবিতাটি মূলত কোনো এক ব্যক্তির আত্মহত্যার কাহিনী নয়। এটি আধুনিক মানুষের অস্তিত্বগত ক্লান্তি, অন্তর্গত শূন্যতা এবং সভ্য জীবনের সমস্ত প্রাপ্তির পরেও রয়ে যাওয়া এক অব্যাখ্যাত বিষণ্ণতার কবিতা। কবিতার শুরুতেই আমরা জানতে পারি একজন মানুষকে লাশ কাটা ঘরে নিয়ে যাওয়া হয়েছে। ফাল্গুনের চাঁদ, পাশে শুয়ে থাকা স্ত্রী ও শিশু, প্রেম ও আশার উপস্থিতি সব কিছু থাকা সত্ত্বেও সেই মানুষটি মরতে চেয়েছিল। এখানেই কবি প্রশ্ন তোলেন, এই মৃত্যু কি কোনো দুঃখ, দারিদ্র্য বা প্রেম ভঙ্গের ফল? না, এর কারণ আরও গভীরে। লোকটি যেন বহুদিন ধরেই ঘুমহীন। এবার সে এমন এক ঘুমে গেছে যেখান থেকে আর জাগতে হবে না। এই ঘুম আসলে জীবনের সমস্ত ভার থেকে মুক্তি। কবিতার মাঝখানের প্রকৃতির চিত্র আসে। পেঁচা, ব্যাঙ, মশা, মাছি, ফড়িং সবাই নিজ নিজ জীবনে ব্যস্ত। জীবন থেমে থাকে না। একজন মানুষের মৃত্যু প্রকৃতির কাছে একেবারেই তুচ্ছ। এই নির্লিপ্ত প্রকৃতি মানুষের নিঃসঙ্গতাকে আরো প্রকট করে তোলে। অশ্বত্থ গাছের কাছে দড়ি হাতে যাওয়া দৃশ্যটি আত্মহত্যার মুহূর্ত নয় শুধু, এটি মানুষের একান্ত সিদ্ধান্ত, যেখানে কোনো গাছ, কোনো পেঁচা, কোনো জোনাকি তাকে থামায় না। কবি স্পষ্ট করে বলেন, এই মানুষটি সংসারে ব্যর্থ ছিল না, নারীর প্রেম পায়নি এমনও নয়, জীবন তাকে কিছু দেয়নি এমনও নয়, তবু তার ভেতরে ছিল আরও এক বিপন্ন বিস্ময়, মানুষের রক্তের ভেতরে লুকিয়ে থাকা এক অদৃশ্য ক্লান্তি, যা কোনো সাফল্য, কোনো সম্পর্ক, কোনো নিরাপত্তা মুছে দিতে পারে না। এই ক্লান্তি মানুষকে ধীরে ধীরে নিঃশেষ করে, কিন্তু মৃত্যুর পরে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি আর নেই। সেখানে নিঃশব্দ শান্তি। শেষ অংশে পেঁচার ব্যঙ্গাত্মক ডাক ও বুড়ি চাঁদের উল্লেখ, সভ্যতার প্রতি কবির তীক্ষ্ণ বিদ্রোহ। মানুষ বড় হয়ে যায়, বুড়ো হয়, কিন্তু এই শূন্যতা থেকেই যায়। কবি যেন বলেন, এই ক্লান্তি কেবল একজনের নয়, এ আমাদের সবার। সার কথা, এই কবিতা আত্মহত্যার নিন্দা বা সমর্থন নয়, এ এক অস্তিত্বের কবিতা, যেখানে প্রশ্ন করা হয় সব কিছু থাকা সত্ত্বেও মানুষ কেন বাঁচতে ক্লান্ত হয়ে পড়ে। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। কাল রাতে, ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায়। তবু সে দেখিল কোন ভূত, ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি? রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুজি, আধার ঘুঁজির বুকে ঘুমায় এবার। কোনোদিন জাগিবে না আর, কোনোদিন জাগিবে না আর, জানিবার গাঢ় বেদনার অবিরাম, অবিরাম ভার সহিবে না। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবুও তো পেঁচা জাগে। গলিত স্থবির ব্যাঙ আরও 2 মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায়, অনুমে উষ্ণ অনুরাগে। টের পায় যুথচারী আঁধারের গাঢ় নিরুদ্দেশে, চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে।
রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি। সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে। অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ? জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি? থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে, চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার? জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার? জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের। তোমার অসহ্য বোধ হলো। মর্গে কি হৃদয় জুড়ল? মর্গে ঘুমোটে থ্যাথা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে? শোনো তবু এ মৃতের গল্প। কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই। বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ। সময়ের উৎপর্তনেই উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে। হার হাবাতের গ্লানি বেদনার শীতে জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি। অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা থুরথুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে সে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে, চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার? হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার। আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদ তারে আমি করে দেব কালি দহে বেনু জলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়া।